ডাবল ডোর একটা ফ্রিজ এবং অনেক বড়। ভাই ডিপটা কোন পাশে? ডিপটা হলো আপনার লেফট সাইডে। আমাদের গরু কোন পাশে থাকবে? হ্যাঁ, লেফট সাইডে রাখবে। একদম 10 লাখ টাকার একটা গরু এটার মধ্যে রাখা দেওয়া সম্ভব। সবগুলো ফ্রিজ আমাদের যত ডিজিটাল ইনভার্টারের ফ্রিজ আছে, আপনি মাসিক খরচে 75 থেকে 100 টাকা খরচে আপনি ফ্রিজ চালাতে পারবেন। এক মাসে খরচ হচ্ছে 75 থেকে 100 টাকা। তো এই ক্ষেত্রে অন্য কোনো ব্র্যান্ড না, একমাত্র স্যামসাং এর এই RB21 ফ্রিজটা আছে, যেটা আপনাকে সৌর বিদ্যুতে চালানো সক্ষম। এই কালারটা তো বেশ সুন্দর। হ্যাঁ, রেডটার কালারটা, রেড আর ইউটি কালারটা একটু বেশি সুন্দর দেখায়। ওকে, হ্যালো ভিউয়ার, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। সামনে যেহেতু কোরবানির ঈদ, অনেকেই ফ্রিজের কালেকশন চাচ্ছিলেন, বলছিলেন যে ভাই হিউজ একটা ডিসকাউন্টের ফ্রিজ দরকার, কোন শোরুমে গেলে আমরা হিউজ ডিসকাউন্ট পাবো। আজকে কিন্তু আমরা চলে আসি স্যামসাং এর ফ্রিজ, দেখেন সব সাজানো আছে পেছনে। এই ফ্রিজগুলো নিয়ে আজকে কথা বলবো, প্রাইস থাকবে ধামাকা ডিসকাউন্ট। আর সম্রাট ভাই আমার সঙ্গে আছেন। সম্রাট ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি অনেক ফ্রিজ রাখা আছে, ছোট বড় বিভিন্ন সাইজের, ডিপ ফ্রিজও আছে। জি, আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা প্রথমে বলে দেন আমাদের। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো পিসি কালচার হাউজিং, আদাবর, শেখেরটেক। আমাদের হাউস নাম্বার হলো 19, রোড নাম্বার 8, ঢাকা 1207। আচ্ছা, বুঝলাম, আপনি সবই বলে দিলেন। এখন প্রাইসটা কত ডিসকাউন্ট দেবেন সেটা বলেন। প্রাইস ভাইয়া ধামাকা অফার ডিসকাউন্ট দিব ভাই, ধামাকা। মানে অন্যান্য যেসব শোরুমগুলো আছে আমাদের আশেপাশের গুলো বলেন, কিংবা ঢাকা বাংলাদেশে কোনো এত ডিসকাউন্ট কোনো শোরুম দিবে না, মানে ইনশাআল্লাহ। এত ডিসকাউন্ট দিবেন যে এত ডিসকাউন্ট অন্য কোনো ব্র্যান্ড দিতে পারবে না, অন্য কোনো শোরুমও দিতে পারবে না। আমরা যে ডিসকাউন্ট আপনাকে দিব, যেই ধামাকা অফারটা কুরবানিদের জন্য 4 রাত পর্যন্ত থাকবে, সেটা হলো 5 থেকে 26,000 টাকা পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। 5 থেকে 26,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। জি, আচ্ছা, বিশাল বিশাল ডিসকাউন্ট আসলে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনারা অনেকেই ফ্রিজ কিনতে চান অরিজিনাল অথেন্টিক জায়গা থেকে, যে স্যামসাং এর নিজস্ব শোরুম থেকে আপনারা যারা পারচেস করতে চান ফ্রিজগুলো, তারা কিন্তু এই শোরুমে আসতে পারেন। তাদের অফিসিয়াল প্রোডাক্ট এবং অফিসিয়াল সার্ভিস সিস্টেম। আপনারা যা আসলে অনেক সময় দেখা যায় যে ফ্রিজ কেনার পরে ফোন করে দোকানদার আপনাকে সার্ভিস দেয়, এখানে কিন্তু আসলে কোনো দোকানদার সার্ভিস না, এখান থেকে সরাসরি কোম্পানি আপনাকে সার্ভিস দেবে এবং বাসায় গিয়ে 24 আওয়ার্সের মধ্যে 24 আওয়ার্সের মধ্যে বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। আপনাদের কি ইএমআই সিস্টেম আছে কিনা? জি ভাই, আমাদের ইএমআই সিস্টেম আছে। আমাদের 26টা ব্যাংকের সাথে আমাদের ইএমআই এগ্রিমেন্ট করা। আপনি চাইলে অনায়াসে 12 মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে আপ টু 12 মান্থ, যেটাকে বলি আর কি, আপ টু 12 মান্থ পর্যন্ত আপনি ইএমআই 26টা ব্যাংকের মাধ্যমে ইএমআই করতে পারবেন। এত বড় বড় ফ্রিজ ঢাকার বাইরে যদি কেউ নিতে চায়, আবার ঢাকার মধ্যে হয়তো কেউ উত্তরায় নেবে, সেক্ষেত্রে কিভাবে নেবে? ভাই, আমাদের সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা আচ্ছা, ফ্রি ডেলিভারি। এই ক্ষেত্রে আবার দুইটা সুবিধা আছে। সেটা হলো আপনি যদি ঢাকার বাইরে যদি নিতে চান, আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন, এবং ঢাকার ভিতরে আপনি পেমেন্ট করেও নিতে পারবেন, অথবা আমি আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে দিলে আপনি আমাকে পেমেন্টটা করে দিতে পারবেন। আচ্ছা, দারুণ সুযোগ। সারা বাংলাদেশে কিন্তু ফ্রি ডেলিভারি থাকবে, মানে কোনো রকম চার্জ ছাড়াই আপনি ফ্রিজগুলো নিতে পারবেন। জি, তো আজকে দেখানোর চেষ্টা করব আমরা ফ্রিজের কালেকশনগুলো, প্রাইস কত এবং ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেম কি না আছে সবকিছু। তো চলুন না কথা না বাড়ি শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, তো সম্রাট ভাই আমরা শুরুতেই কোনটা দেখাবো? শুরুতে আমরা দেখাচ্ছি RB21টা। আচ্ছা আচ্ছা, ওকে। আমরা সবচেয়ে জনপ্রিয়, স্যামসাং এর সবচেয়ে জনপ্রিয় এবং হচ্ছে মোটামুটি দেখা যায় যে বাজেট ফ্রেন্ডলি যেসব ফ্রিজ আছে, সেই ফ্রিজগুলো যারা নিতে চায় তাদের জন্য আমরা ফ্রিজ দেখাবো প্রথমে। আচ্ছা, এখন আমাদের রোহান ভাই, আমাদের এইটার হলো RB21, এটা হলো 50-50 বলি আমরা, 50-50%। আপনার এটা উপরে হলো নরমাল, নিচে ডিপ। ওকে, উপরে নরমাল, নিচে ডিপ। এটা 4টা কালার হয়। 4টা কালার হয়। আমরা নিচেটা একটু দেখাই। নিচে সবগুলো সব ট্রে সিস্টেম নাকি? হ্যাঁ, সবগুলো ট্রে সিস্টেম। আপনি ড্রয়ার ইউজ করতে পারবেন, চাইলে আপনি প্লেটটাও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো কি ভাঙে পড়ে গেলে? না, এগুলো ভাঙে না, এগুলো হলো চাচের কাঁচ না। আচ্ছা, কাঁচের না, এটা হলো চাচের জিনিসটা আসলে ভাঙে না। এবং এটা হলো সেমি ফ্রোস্ট, যার উপরে আপনার এটা হলো আপনি এটা দেখতে পারেন, এটার উপর আপনার ধরলে হ্যাঁ হালকা বরফের মতো ইয়েটা পড়ে, যার কারণে অন্য সব যেসব ফ্রিজগুলো আছে যেগুলো বরফগুলো আটকে থাকে, এটা আপনাকে আটকাবে না। তুষারের মতো জমবে, সেটা আপনি ফেলে দিবেন, হাত দিয়ে আপনি সেটা পরিষ্কার করতে পারবেন। আচ্ছা, দেখেন। এবং এটার মধ্যে আরো একটা বিশেষত্ব আছে, সেটা হলো ভাইয়া আমাদের দেশে যে দেখা যায় আমাদের মফস্বল এলাকায়, গ্রাম দেশে সবসময় কারেন্ট থাকে না। তো এই ক্ষেত্রে অন্য কোনো ব্র্যান্ড না, একমাত্র স্যামসাং এর এই RB21 ফ্রিজটা আছে, যেটা আপনাকে সৌর বিদ্যুতে চালানো সক্ষম। আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশে এখন পর্যন্ত অন্য কোনো ব্র্যান্ড, অন্য কোনো মডেল এখন এটা করে নাই। স্যামসাং এর এই মডেলটাতেই শুধুমাত্র সৌর বিদ্যুতেও চলে। হ্যাঁ, সৌর বিদ্যুতে চলবে। এবং এই হলো ফার্স্ট যেটা স্যামসাং যে গ্লোবাল ব্র্যান্ডের মধ্যে আপনার ডিজিটাল প্লেট করছে। আমরা যেমন আগে ফ্রিজগুলো ভিতর থেকে কন্ট্রোলিং করতাম হাতের মাধ্যমে, এখন আপনি এইটাকে প্রেস করেই মাত্র 3 সেকেন্ড প্রেস করে বাইরে থেকেই আপনি ফ্রিজটাকে মডিফাই করতে পারবেন। আচ্ছা আচ্ছা, মানে কুলিং বাড়ানোর জন্য, কমানোর জন্য সবকিছু আপনি বাইরে থেকে ডিজিটাল প্লেটের মাধ্যমে করতে পারবেন। আচ্ছা, এখানে আসলে সবগুলো দেওয়া আছে, আমরা এখান থেকে চাইলে টাচ করে টাচ করে করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এটার 4টা কালার হয়, সিলভার কালার,
পার্পল কালার, গোল্ডেন কালার আর রেড কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালারটা তো বেশ সুন্দর। হ্যাঁ, রেডটার কালারটা, রেড আর ইউটি কালারটা একটু বেশি সুন্দর দেখায়। ওকে, তো চারটা কালার আছে, এখন প্রাইসটা বলে দেন আমাকে। আচ্ছা, আমাদের ক্ষেত্রে এখন আগামী কোরবানি ঈদের উপলক্ষে স্যামসাং গ্যালাক্সি ওয়ার্ল্ড থেকে যে আপনাদের যে প্রমোশনাল অফার দিচ্ছে সেটা হলো সিলভার এবং গোল্ডেন কালার। এটা এখন বর্তমান মার্কেট মূল্য আছে স্যামসাং এর তরফ থেকে ৩৮,৯০০ টাকা। ৩৮,৯০০ টাকা। এর উপরে আমরা কোম্পানি থেকে আপনাকে ডিসকাউন্ট দিয়ে এটা আপনাকে বিক্রি করতেছি অনলি ফর ৩৩,৫০০ টাকা। আচ্ছা, তার মানে ৫,০০০ টাকা আপনাকে ডিসকাউন্ট ৫,৪০০। আচ্ছা, বিশাল ব্যাপার, ৫,০০০ টাকার উপরে কিন্তু ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। প্রাইস হচ্ছে ৩৮,৯০০ এর উপরে ৫,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন ৩৩,৫০০ টাকায়। আচ্ছা, আর সেই ক্ষেত্রে আরো দুইটা কালার আছে, যেটা হলো রেড আর ইউটি কালার। রেড আর ইউটি কালারটার দাম আছে ৪০,৯০০। আচ্ছা, রেগুলার প্রাইস? হ্যাঁ, রেগুলার প্রাইস স্যামসাং এর প্রাইসটা। আর সেটা আপনি এই ঈদের উপলক্ষে পাচ্ছেন ৩৫,২০০ টাকায়। ৩৫,২০০ টাকা। আচ্ছা, এইগুলোর তুলনায় এটা ডিসকাউন্ট একটু কম। আর না, হিসাব করলে ভাইয়া এটা হলো ৩৮,৯০০, এটা ৪০,৯০০, এটার তো ২০০০ টাকা বেশি প্রাইস আপ ডাউন করছে, তো যার কারণে আপনার এটা হলো ৩৫,২০০, এটা হলো ৩৩,৫০০। আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। চারটা মডেল, চারটা কালারের ফ্রিজ দেখে ফেললাম আমরা। এই ফ্রিজগুলো চাইলে আপনারা নিতে পারেন। আর 10 বছরের ওয়ারেন্টি সার্ভিস আছে আমাদের। হ্যাঁ, এটার সার্ভিস ওয়ারেন্টি হলো আপনার ডিজিটাল ইনভার্টার, যার কারণে আপনার 75% বিদ্যুৎ সাশ্রয়ী। অনলি আপনি ৭৫ থেকে ১০০ টাকার ভিতরে আপনি আমাদের সবগুলো ফ্রিজ, আমাদের যত ডিজিটাল ইনভার্টারের ফ্রিজ আছে, আপনি মাসিক খরচে ৭৫ থেকে ১০০ টাকা খরচে আপনি ফ্রিজ চালাইতে পারবেন। এক মাসে খরচ হচ্ছে ৭৫ থেকে ১০০ টাকা। হ্যাঁ, আচ্ছা, সারা মাসে ৭৫ থেকে ১০০ টাকায় কিন্তু ফ্রিজ আপনি বিদ্যুৎ বিল বাবদ খরচ হবে। আচ্ছা, 10 বছরের ওয়ারেন্টি, এটা কম্প্রেসার ওয়ারেন্টি 10 বছর, 2 বছর হলো আপনার সার্ভিস ওয়ারেন্টি এবং 1 বছর হলো স্পেয়ার পার্টস। আর সেই ক্ষেত্রে আপনাকে আগে যেমন আমরা ফ্রিজ কোনো প্রবলেম হলে আমরা কোম্পানিতে যেতে হইতো, নিয়ে যেতে হইতো, সেক্ষেত্রে এখন আর স্যামসাং এর যেতে হয় না। জাস্ট আমাদের এই কল সেন্টার নাম্বারে শুধু ফোন করলে 24 আওয়ার্সের মধ্যে আপনার বাসায় হোম সার্ভিস দিবে। এই যে সার্ভিস সেন্টার, এই যে কল সেন্টার, এই নাম্বারে ফোন করলে বাসায় গিয়ে সার্ভিস দিবে, হোম সার্ভিস দিবে, রাইট। আচ্ছা, ওকে। তারপরে আমরা আরেকটা চলে যাই, সেটা হলো আপনার RT27। RT27 এই মডেলটা দুইটা কালার হয়। দুইটা কালার হয়, একটা হলো ইউটি কালার, যেটাকে আমরা পার্পল বলি, আর একটা হলো সিলভার কালার। আচ্ছা, এই একটা কালার। হ্যাঁ, দুইটা কালার আছে এটার মধ্যে কালার দুইটা। এটার সেম কোয়ান্টিটি, সেম সবকিছু। এটা হলো আপনার 253 লিটার। 253 লিটার, তবে ডিপটা ছোট, নিচে হলো আপনার বড়। হ্যাঁ, আচ্ছা, ভেতরে ইন্টেরিয়রটা আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, ভিউয়ার্স দেখেন কত সুন্দর, আর স্পেসটাও অনেক বেশি। ঠিক আছে, আর এটার মধ্যে আরো একটা জিনিস হবে, এই আমাদের স্যামসাং এ কেউ বলতে পারবে না যে ফ্রুট গ্রেডেড প্লাস্টিক কিনা, আমরা বলতে পারি 100% গ্যারান্টেড এটা হলো ফ্রুট গ্রেডেড প্লাস্টিক, যার কারণে আপনার খাবারটা 5 থেকে 7 দিন সতেজ থাকবে, আপনার ফাঙ্গাস পড়ার কোনো সিস্টেম নাই। আর এটার মধ্যে ডিডোরেজিং ফিল্টারটা দেওয়া আছে, যার কারণে একটা খাবারের সাথে একটা খাবারের স্মেল আপনার মিলে যাবে না, ওটাও বের করে দিবে। প্লাস এই যে আমরা একটা প্যাড দেখাচ্ছি, এটাকে বলি আমরা কুলিং প্যাড। আচ্ছা, আমরা সেটা হলো কি, আমাদের দেখা যায় যে ঢাকা শহরে অনেক সময় সকালে 8টা-9টার সময় কারেন্ট চলে যায়, বিকাল 5টা পর্যন্ত আসে। তখন আমরা কি করি যে আগামী 2-3 ঘন্টা 4 ঘন্টা আমরা ফ্রিজটা খুলবো না, ধরবো না। সেই ক্ষেত্রে কুলিং প্যাডটা যখন আপনার আইস প্যাড হয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনাকে এটা 8 ঘন্টা পর্যন্ত ফ্রিজে ব্যাকআপ করবে। আচ্ছা, এবং বাইরে আপনাকে দিবে 4 ঘন্টা পর্যন্ত। আচ্ছা, মানে খাবার দাবার যা থাকবে সেটা ব্যাকআপ দিবে, খাবারটা যেন সতেজ থাকবে আর কি। হ্যাঁ, আর এটা ম্যানুয়ালি ভিতর থেকে এটাকে কন্ট্রোলিং করা হয়। আচ্ছা, ভিতর থেকে। হ্যাঁ, এটা ম্যানুয়ালি ভিতর থেকে কন্ট্রোল। আচ্ছা, এই যে কন্ট্রোলিং সিস্টেমটা এখানে আছে, তাই তো? এটা উপরেরটা হলো ডিপের জন্য, নিচেরটা আছে নরমালের জন্য। আচ্ছা, নিচে মানে উপরেরটার জন্য উপরে, নিচেরটার জন্য নিচে। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটার প্রাইস হলো কোম্পানির তরফ থেকে, কোম্পানির প্রাইস করছে সিলভার কালারটা করছে 41,900। আচ্ছা, সিলভার কালারটা হলো 41,900। সেই ক্ষেত্রে এখন আপনার কোম্পানি প্রাইসে 41,900 না, গ্যালাক্সি ওয়ার্ল্ড স্যামসাং থেকে দিবে আপনাকে শুধু 34,800 টাকা। 34,800 টাকা, বিশাল ডিসকাউন্ট। আর পার্পল কালারটা যদি নেন সেটা হলো 42,900, এটা পাবেন আপনি 35,200 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর। মানে কালার ভেদে এটার প্রাইসটাও আলাদা। জি, রাইট, কালার ভেদে এটার প্রাইসটাও আলাদা। আচ্ছা ভাইয়া, তাহলে আমরা চলে যাই আরেকটায়, 275 লিটার চলে যাই, RT29। 27 আর 29 একই মডেল, একই প্রোডাক্ট, শুধু খালি 253 আর 275 এই লিটারে বেশি। ওকে, সম্রাট ভাই, যারা পারচেজ করবে, যারা ফ্রিজ আপনাদের এখান থেকে নিতে চাইবে ঢাকা এবং ঢাকার বাইরে, আসলে তাদের ডেলিভারি সিস্টেমটা কিভাবে দেবে? আচ্ছা ভাই, ভালো একটা প্রশ্ন করছেন। আমাদের গ্যালাক্সি ওয়ার্ল্ড থেকে আপনার যে পারচেজ যারা করবে, আমার যে কাস্টমার, আপনার এই ভিডিও দেখার পরে যে কাস্টমারগুলো আমাদের ফ্রিজগুলো পারচেজ করবে, তাদের জন্য ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা ফ্রি।
আপনি সেই ক্ষেত্রে পারবেন আপনি ক্যাশ অন ডেলিভারিও নিতে পারেন এবং কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন আপনার কন্ডিশনের মাধ্যমে আপনি আপনার ফ্রিজটা ডেলিভারি নিতে পারেন। আচ্ছা, মানে ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন, ঢাকার মধ্যে চাইলে আপনি ক্যাশ অন ডেলিভারিও নিতে পারবেন। ওকে, তাহলে সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে ঢাকা এবং ঢাকার বাইরে। আচ্ছা, যে ফ্রিজটা নিয়ে আমরা যেটা 29 এ যেটা দেখাচ্ছি এটা হলো ডিডিএক্স কালার, গোল্ডেন ডার্ক কালার, আর এটা হলো সিলভার কালারটা। আচ্ছা, এটা দুইটা কালারের মূল্য ধরছে কোম্পানি, একটা হলো 49,900 যেটা ডিডিএক্স কালারটা। আচ্ছা, 29 এই ডিডিএক্স কালারটার প্রাইস আপনার যেটা করছে 49,900, সেটা আমরা এখন করে দিচ্ছি মাত্র 43,000 টাকা। মাত্র 43,000 টাকা, এত ডিসকাউন্ট, সেখানে 6,900 টাকা ডিসকাউন্ট দিচ্ছে কোম্পানি। অনেক ডিসকাউন্ট। আর যেটা সিলভারটা যেটা কালার করছে 46,900, সেটা আপনি পাচ্ছেন 40,500 টাকায়। 40,500 টাকা। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার এখানেও 6,400 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, 6,400 টাকার ডিসকাউন্ট কিন্তু এই ফ্রিজটাতে। আর এই ফ্রিজটা কিন্তু বেশ বড় সড়ো একটা ফ্রিজ। এটা নরমালটা অনেক বড়। আচ্ছা, এটা 64 লিটারের বলি আমরা। এটা হলো 275 লিটার। 275 লিটার এবং ডিপটা মোটামুটি ছোট এবং নরমালটা বড়। আচ্ছা, 60-40 আর কি বলি আমরা। যারা আসলে ভালো মানের একটা ফ্রিজ, স্যামসাং ফ্রিজ যারা নিতে চান তারা কিন্তু এটা নিয়ে নেবেন। আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে যে যারা আপনাদের কাছ থেকে যারা ফ্রিজ নেবে, কোনো প্রবলেম হলে যেটা আপনি বলছিলেন যে সরাসরি কি কোম্পানি থেকে লোক যাবে নাকি আপনাদের? না, সরাসরি কোম্পানি থেকে লোক যাবে। সেই ক্ষেত্রে আমাদের কোম্পানির এই নাম্বার, সার্ভিস সেন্টার নাম্বারে ফোন করতে হবে। আচ্ছা, তার নাম ঠিকানাটা দিতে হবে। 24 ঘন্টার মধ্যে আমাদের কল সেন্টার থেকে লোক চলে যাবে, টেকনিশিয়ান, এবং সেটা বাসায় হোম সার্ভিস। আচ্ছা, হোম সার্ভিস, বাসায় গিয়ে সেটা সার্ভিস করে দিয়ে আসবে। আচ্ছা, এরপরে যেটা চলে আসতেছে সেটা হলো আমাদের RT34 যেটা মডেলটা হলো, দেখেন এটা কালার হয়, তিনটা কালার হয়। আচ্ছা, তিনটা কালার হয়, রাইট। এটা কালারটা, এটা হলো আপনার 321 লিটার। এটা কিসের বক্স? এটা হলো আইস বক্স। আইস বক্স, এটা হলো আইস বক্স। এটা হলো 321 লিটার। এই ফ্রিজটার আবার আরেকটা ভাগ আছে, সেটা এটা হলো টুইন কুলিং সিস্টেম। আচ্ছা, টুইন কুলিং সিস্টেমটার ইয়েটা হলো, আচ্ছা, টুইন কুলিং এটা হলো আলাদা, আপনার নরমালের জন্য আলাদা একটা ফ্যান ইউজ করে, ডিপের জন্য আলাদা একটা ফ্যান ইউজ করে। আচ্ছা, এবার টুইন কুলিং আপনি কিভাবে ইউজ করবেন সেটা আমি বলে দিচ্ছি। এটা হলো 321 লিটারের যে ফ্রিজটা, এটা টুইন কুলিং করতে পারবেন আপনি। নরমালে চালাতে পারবেন, ডিপ চালাতে পারবেন। আবার দেখা গেল আপনার ডিপ বন্ধ করে ডিপটাকে নরমাল করে চালাতে পারবেন। আচ্ছা, এটা হলো তিনটা ভাগ গেল। এবার আসেন, সামনে তো কুরবানি, আপনার মাংস অনেক বেশি প্রয়োজন পড়বে, কিন্তু আপনার নরমালটা থাকবে না, আপনি মাংস ভরে বাড়িতে চলে যাচ্ছেন। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি নরমালে কিছু রাখতেছেন না, আপনি সেটা নরমাল বন্ধ করে শুধু ডিপ চালায় যেতে পারবেন। আচ্ছা, আবার দেখা গেল যে অনেক সময় আপনার ঈদের শেষ, আপনার একটু ঘুরতে যাচ্ছেন, আজকে আপনার মাছ মাংস কিছু রাখবেন না, 10-15 দিন 20 দিন আসবেন না, সেই ক্ষেত্রে আপনি ডিপ বন্ধ করে শুধু নরমালটা চালিয়ে যেতে পারবেন। এটা হলো 5 ভাগে, এটা মডিফাই করে চালানো যায়, যার ক্ষেত্রে এটা 75% আরো বিদ্যুৎ সাশ্রয়ী হয়। মানে আমার প্রয়োজন নাই, আমি কেন চালাতে পারবেন। আচ্ছা, এটার মধ্যে ভাই আরো একটা জিনিস আছে এই ফ্রিজটার মধ্যে। এটার মধ্যে হলো এই যে আমাদের যে চেম্বারটা দেখতেছেন, ভিউয়ার্স দেখতে পারেন, এই চেম্বারটার কাজ হলো যে ভাই আমি এখন একটা মাছ নিয়ে আসবো অথবা মাংস নিয়ে আসবো, আগামীকাল সকাল ভোরে চলে যাব। আচ্ছা, তো সেই ক্ষেত্রে আমি যদি এটা ডিপের মধ্যে রাখতে যাই, সেটা ফ্রোস্ট হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, সেটাকে আমি নরমাল করতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। সেটা লাগবে না ভিউয়ার্স, শুধু খালি আপনি এই চেম্বারটার মধ্যে রেখে দিতে পারবেন। আচ্ছা, অনায়াসে এটা ফ্রেশ থাকবে, কিন্তু এইটার গ্রানটা অন্য কোনো খাবারের সাথে আপনার অ্যাডজাস্ট হবে না। এটার ফিল্টার আলাদাভাবে দেওয়া আছে। হ্যাঁ, আপনি পরবর্তী সকালবেলায় ভোরবেলায় আপনি এটাকে সতেজ পাবেন এবং ওই আপনার 1-1.5 ঘন্টা কষ্ট করে এটাকে নরমাল করার কোনো প্রয়োজন পড়বে না। আচ্ছা, খুব দারুণ। মানে এই ফ্রিজটা দেখি মাল্টি ফাংশনাল, মানে সব ধরনের কাজ এখানে করা যায়। আচ্ছা, এটারও ভাইয়া আপনার কালার হয় 3টা। সিলভার কালার হবে, ডিএক্স গোল্ডেন কালারটা হবে, আর হলো ব্ল্যাক হবে। তো ভাইয়া কোম্পানির তরফ থেকে যেটা করছে আপনার ব্ল্যাক আর গোল্ডেন কালার, যেটা ডিএক্স গোল্ডেন, ডার্ক গোল্ডেন, এটার প্রাইস ধরছে কোম্পানি 63,900 টাকা। আর স্যামসাং গ্যালাক্সি ওয়ার্ল্ড আগামী কুরবানিদের উপলক্ষে 4 রাত পর্যন্ত যে প্রাইসটা করছে সেটা হলো 55,000 টাকা। মাত্র 55,000। সেক্ষেত্রে 8,900 টাকা ডিসকাউন্ট পাবেন। 8,900 টাকায় কিন্তু এটা ডিসকাউন্ট পাবেন, রাইট। সাথে কিন্তু 10 বছরের ওয়ারেন্টি থাকছে, কম্প্রেসর ওয়ারেন্টি। হ্যাঁ, কম্প্রেসর ওয়ারেন্টি 10 বছর। ডিজিটাল ইনভার্টার টেকনোলজি, তো আমরা বিদ্যুৎ সাশ্রয়ী। 75 থেকে 100 টাকার মধ্যে আপনি সারা মাস কভার করতে পারবেন। আচ্ছা, রাইট। আর চলো সিলভার যে কালারটা আছে ওইটার প্রাইস আছে হলো আপনার 60,900 টাকা। সেই ক্ষেত্রে সিলভারে 60,900 না, আপনাকে দিবেন মাত্র 51,500 টাকা। বাহ, ওইটা তো অনেক, ওইটাতে আরো বেশি ডিসকাউন্ট পড়ে গেছে। এরপরে আমরা কোনটা দেখাবো? আচ্ছা, এরপরে দেখাবো আমরা RT42। সেটা হলো কি আপনার 415 লিটার। আচ্ছা, 415 লিটার যে ফ্রিজটা আছে, সেই ফ্রিজটা আপনাকে দেখতে হলে ভাই এই যে এটা দেখেন, এটারও 2-3টা কালার হয়। আচ্ছা, এটা হলো আপনার গোল্ডেন ডার্ক,
সিলভার আছে আর ইউটি কালারটা আছে। আচ্ছা, এটা হবে, এটাও সেম আপনি যে 34 এর যে মেজারমেন্টটা বললাম, যে টুইন কুলিং যে সিস্টেমটা বলছি, টোটালটা ওইটার সাথেই সেম। আরটি 42 এটা শুধু খালি লিটারে বড়, 415 লিটার। আচ্ছা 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 আচ্ছা, এই 415 লিটার কোম্পানি আপনার প্রাইস করছে হলো, সিলভার কালারটা কোম্পানি প্রাইস হলো 77,900। আচ্ছা। আর আপনি গ্যালাক্সি ওয়ার্ল্ডে এই আগামী কুরবানিদের জন্য পাচ্ছেন 71,500 টাকায়। আর 71,500 টাকা। এবং এটার আরো একটা কালার আছে গোল্ডেন কালার, যেটাকে বলি আমরা। গোল্ডেন কালারটার দাম হলো আপনার 79,900 টাকা, সেটা পাবেন আপনি 73,500 টাকা। 73,500 টাকা, জি রাইট। আচ্ছা আচ্ছা, এবার ভাই আরেকটা জিনিসে চলে যাই, সেটা হলো এই যে ফ্রিজটা দেখতেছেন, এখন তো আর শোরুমটার স্পেস অনুযায়ী আমরা সবগুলো ফ্রিজ আমরা ডিসপ্লে করতে পারি নাই, আমাদের উপরে স্টক এবং গোডাউন দুইটাই আছে ভিতরে। আচ্ছা আচ্ছা, সব ফ্রিজ আছে, সব ফ্রিজ আছে। তো আরো একটা ফ্রিজের দাম আমি বলেছি, সেটা হলো গিয়ে আরটি 56। আরটি যে 56টা, সেটার আপনার লিটার হলো গিয়ে আপনার 551 লিটার। 551 লিটার রাইট। আর 42, 37 আর হলো গিয়ে আপনার 47 এর যেই মডিফিকেশনটা আছে, স্পেসিফিকেশন যেটা আছে, 56 এর স্পেসিফিকেশনটা 6 সেম। আর শুধু খালি আপনাকে আমি প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, পরবর্তীতে যেই কারো আমাদের ভিউয়ার্সের কোনো কাস্টমারের যদি লেগে যায়, আপনারা আমাদের নাম্বারে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের ফোন করবেন, আমরা আপনার প্রাইসগুলো বলে দিব আবারও। আবার এবার আমি আপনাকে প্রাইসগুলো বলছি। 56 এর যে সিলভার কালারের প্রাইস, সেটা হলো 1,11,900 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 551 লিটার যে ফ্রিজটা, সেটা এখন আমরা কোম্পানি এই স্যামসাং গ্যালাক্সি ওয়ার্ল্ড থেকে দিচ্ছি 1,01,300 টাকা। 1,01,300 টাকা, এবং সেটা আমরা ফ্রি ডেলিভারি করে দিচ্ছি। ফ্রি ডেলিভারি থাকবে। ওকে, এবার ভাই চলে আসি আমাদের ডাবল ডোরে। ওকে, ডাবল ডোর ফ্রিজ, সবথেকে সুন্দর যে ফ্রিজটা এবং স্যামসাং এর এক্সক্লুসিভ যে ফ্রিজটা আছে, এটা হলো 700 লিটারের ফ্রিজ, ডাবল ডোরের একটা ফ্রিজ এবং অনেক বড়। ভাই ডিপটা কোন পাশে? ডিপটা হলো আপনার লেফট সাইডে। আমাদের গরু কোন পাশে থাকবে? হ্যাঁ, লেফট সাইডে রাখবে। একদম 10 লাখ টাকার একটা গরু এটার মধ্যে রাখা দেওয়া সম্ভব। এত বড় ফ্রিজ, এত বড় ফ্রিজ, 700 লিটারের ফ্রিজ। এবং এটার রাইট সাইডটা হলো আপনার নরমাল। এবার দুইটাই, আর আমরা যেগুলো বলছিলাম যে টুইন কুলিং যে সিস্টেমগুলো থাকে, এটাও আলাদা। এটার জন্য সবকিছুই আলাদা পাবেন। হ্যাঁ, আর দুই সাইডেই আমরা আলাদা করে কমপ্লিট ভাবে করতে পারবেন। এবং এটার মধ্যে আপনি নিচে দুইটা ড্রয়ার পাবেন। হ্যাঁ, আর এখানে পাবেন 4টা চেম্বার। আচ্ছা, আর নরমালের জন্য আপনি দুইটা ড্রয়ার পাবেন আর 4টা চেম্বার পাবেন। এবং দেখেন ভাই, অন্য কোনো কোম্পানিতে ডাবল ডোরের যদি ফ্রিজ থাকে, এইটা থাকে লেভেল। আর আমাদের এখানে দেখেন আপনার আইস বক্স রাখার জন্য আলাদা চেম্বার করে দিয়েছে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি এটার মধ্যে আরো অনেক প্রোডাক্টগুলো রাখতে পারবেন। এবার চলে আসি, এটা হলো কোন দেশের ভাই? এটা হলো আমাদের অনেক প্রোডাক্ট যেগুলো ছোট প্রোডাক্টগুলো থাকে, হ্যাঁ 50-এর নিচে যে প্রোডাক্টগুলো থাকে, সেটা হয় আমাদের অ্যাসেম্বল বাংলাদেশ। আর বড় যে প্রোডাক্টগুলো হয়, প্রোডাক্ট অফ হয় সাউথ কোরিয়ান, ভিয়েতনামের, থাইল্যান্ডের, কিন্তু অ্যাসেম্বল হয় বাংলাদেশ। কিন্তু এই যে ডাবল ডোরের যে ফ্রিজটা 700 লিটারের, এটা কিন্তু ভাই সরাসরি ইম্পোর্টেড। এটা হলো মেড বাই চায়না। আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট অফ স্যামসাং, মেড বাই হয় চায়না। ঠিক আছে, সরাসরি ইম্পোর্টেড। এটা দুইটা কালার হয়। দুইটা কালারের মধ্যে একটা হলো সিলভার আর একটা হলো ব্ল্যাক। ওকে ওকে। আচ্ছা, এবার কোম্পানি যেটা করছে, এই কোরবানিতে এটার দাম ধরছে কোম্পানি 1,49,900 টাকা। ওকে। আর এইটা আমরা স্যামসাং বাই গ্যালাক্সি ওয়ার্ল্ড থেকে আপনাকে দিচ্ছি মাত্র 1,24,000 টাকায়। মাত্র 1,24,000 টাকা, তার মানে হচ্ছে 26,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। 26,000 টাকার উপরে সামথিং একটু কম। আর ব্ল্যাক যে কালারটা পাবেন, সেটা পাবেন 1,28,000 টাকা। 1,28,000 টাকা, রাইট। আচ্ছা, আর এখন তাহলে ভাইয়া আমাদের এই স্যামসাং এর যে শোরুমগুলোর মধ্যে যে ফ্রিজগুলো আছে, বাকি ফ্রিজগুলো আমরা গোডাউন সিস্টেমটা একটু দেখাই দেই কাস্টমারকে, যে আমাদের কাছে ওকে, আমরা গোডাউনে চলে যাই এবং গোডাউন থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আরো কি কি ফ্রিজ আছে। আসলে আপনাদের ওই শোরুমে তো এত কিছু, ওরে বাবা, কই নিয়ে আসলেন? আর এখানে স্যামসাং এ ভরা। হ্যাঁ, ফ্রিজ, এই যে স্যামসাং এর আপনার শার্পের ফ্রিজ আছে, স্যামসাং এর ফ্রিজ আছে, হিউজ পরিমাণ স্টক আছে। আমার এটাও আরেকটা স্টক। আচ্ছা, চাবিটা দিয়ে আটকানো, আর কি ভিতর আরো অনেক প্রোডাক্ট আছে। এই পাশ দিয়েও কিন্তু দেখা যাচ্ছে ভিতরে অনেক স্টক আছে। ওই ভিতরেও আছে, ভিতরের রুমটাতেও আছে। ওয়াও, হিউজ স্টক কালেকশন কিন্তু ওনাদের কাছে আছে। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন। আর শোরুমে তো আপনারা দেখলেনই, অনেক প্রোডাক্টের ভিতর থেকে কিন্তু আপনি প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। তো আপনি হ্যাসেলমেন্টের কোনো দরকার নাই, আপনার এই শোরুমে আসলে কিন্তু স্যামসাং এর অথেন্টিক প্রোডাক্টগুলো একদমই পেয়ে যাবেন। আচ্ছা, তো সম্রাট ভাই, আমরা তো মোটামুটি আপনাদের কাছে ফ্রিজ দেখলাম, এখন
ডিপ ফ্রিজ আছে কিনা। হ্যাঁ, এবার পরিশেষে চলে আসি ভাই আমাদের গ্যালাক্সি ওয়ার্ল্ডে আগামী কুরবানির জন্য আমরা বিশাল মূল্য ছাড়ে কিছু ডিপ ফ্রিজ নিয়ে আসছি আপনাদের জন্য আর কি, কাস্টমারের সুবিধার্থে। স্কয়ার ইলেকট্রনিক্স এর ডিলার, আমরা কিন্তু স্কয়ার ইলেকট্রনিক্স এর ডিলার। এই স্কয়ার ইলেকট্রনিক্স এর তরফ থেকে নিয়ে আসছে শার্পের ডিপ ফ্রিজ। শার্পের ডিপ ফ্রিজ, রাইট। ওকে, এই যে উপরে কিন্তু হ্যাঁ, এগুলো স্লাইড করা যায়, আপনি যেখানে সেখানে আপনি নিতে পারবেন, যখন তখন যেখানে। এটার মধ্যে ভাই আপনার হয় 510 লিটার, 310 লিটার, 220 লিটার, 160 লিটার এবং 120 লিটার। আচ্ছা, বিভিন্ন সাইজের আছে। হ্যাঁ, প্রথমে আমরা চলে আসি 120 লিটারে। আচ্ছা ভাই, এই যে এটা হলো 120 লিটারের শার্পের ডিপ ফ্রিজ। এটা নরমালি আপনার 120 যে লিটারটা হয়, এটা গ্রোস আপনার ধরে হলো 150। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 150 কেজি। এটার মধ্যে দুইটা কালার, গরু একটা গরু মোটামুটি আপনার 3-4 মনের একটা গরু এখানে রাখা সম্ভব। ইয়েস, ঠিক আছে। তারপর এটার হয় দুইটা কালার হয় ভাইয়া, একটা হোয়াইট আর একটা গ্রে কালার। ওকে ওকে, আর গ্রে কালার হোয়াইট কালারটা দেখাই দিতে পারেন ভাইয়া, এই যে এটা হলো হোয়াইট কালারটা। আচ্ছা আচ্ছা, হোয়াইট কালার। আর এই যে আমাদের গ্রে কালারটা হলো এখানে। আচ্ছা, গ্রে কাস্টমারের সুবিধাটা আমরা দেখাই দিচ্ছি। ঠিক আছে। আর এটার প্রাইসিংটা আমরা করছি যেভাবে, সেটা হলো গিয়ে স্কয়ার ইলেকট্রনিক্সের সরাসরি কোম্পানি যে প্রাইসটা করছে, হ্যাঁ, সেই প্রাইসের উপরে আমরা করে দিচ্ছি। এটা পাবেন হলো আপনার 120 লিটার যেটা হোয়াইট আর গ্রে, সেটা পাবেন আপনি 24,800 টাকা। 24,800 টাকা, 800 টাকায়, রাইট। আচ্ছা আচ্ছা, বিশাল ডিসকাউন্ট দিচ্ছি এটা আমাদের। এটা রেগুলার প্রাইস কত? এটা রেগুলার প্রাইসটা হলো আপনার 31,900 টাকা। 31,900, সেটা আমরা দিচ্ছি 24,800 টাকা। 24,800 টাকা, প্রায় কত হয়? 6,000 টাকার উপরে আপনার ডিসকাউন্টটা পড়তেছে। তারপরে যদি ভাইয়া আপনি দেখেন, সেটা হলো আপনার 120 লিটার। আচ্ছা, 160, 120 চলে গেছে, এখন এটা হলো 160। হ্যাঁ জি, 160টার এটারও দুইটা কালার হবে ভাইয়া, হোয়াইট আর গ্রে। আচ্ছা, দুইটা কালার আছে, কারণ জায়গা স্বল্পতার কারণে আমি সবগুলো ডিসপ্লে করতে পারি নাই। হ্যাঁ, এটারও আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইস করছে কোম্পানি আপনার 29,800 টাকা, যেটার প্রাইস ছিল 36,900 টাকা। আচ্ছা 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 আচ্ছা, ওকে। এটার গ্রোস যেই লিটারটা, এটা হলো 160, কিন্তু এটার মধ্যে আপনি মিনিমাম 190 কেজি পর্যন্ত এটাকে আপনি লোড দিতে পারবেন। আচ্ছা, 190 কেজি পর্যন্ত লোড এটাকে লোড দেওয়া যাবে সম্ভব। আচ্ছা, তারপরে ভাই চলে আসি আমরা 310 লিটারে। 310 লিটারে, হ্যাঁ, এটা হলো আমাদের 310 লিটার। ওকে, 310 লিটারে যেটা আছে, এটা হলো গ্রোস, যেটা আর কি গ্রোস লিটার হলো 310, কিন্তু এটার মধ্যে আপনার 350 থেকে 360 কেজি পর্যন্ত আপনার প্রোডাক্ট লোড দেওয়া সম্ভব। আচ্ছা, এটার যদি প্রাইস হিসাব করি, হ্যাঁ, এটার প্রাইস যদি হিসাব করি, সেই প্রাইসটা কোম্পানি করছে হলো আপনার 45,900 টাকা, আর সেটা পাচ্ছেন আপনি 46,700 টাকা। আচ্ছা, মাত্র 46,700 টাকা। না 36,700, 36,700 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে চলে আসি ভাই আমরা আমাদের 520 লিটারে। 520 লিটারে, 520 লিটার এবং 310 লিটার, অনেক বড় ফ্রিজ। যারা এবার সাদেক এগ্রো থেকে চিন্তা করতেছে যে 500 কেজির একটা গরু কিনবে, সে এটার মধ্যে ঢুকাইতে পারবে না। হ্যাঁ ভাইয়া, শুধু 500 কেজির গরু না, তারপরেও মনে হয় কিছু জায়গা থেকে যাবে। 510 লিটার যেটা আছে, তারপরেও কিছু জায়গা থেকে যাবে। এখন এটার প্রাইস কোম্পানির মূল্য 69,900, আর আমরা দিচ্ছি মাত্র 65,300 টাকা। মাত্র 65,300 টাকা। আচ্ছা, আর এইটারই সেম যেটা ছোট সাইজটা আছে 310 লিটার, সেটা হলো কোম্পানির মূল্য 51,900, আমরা দিব 47,300 টাকা। আচ্ছা আচ্ছা, আর তার নিচে যে মডেলটা আছে, আমি আবারও রিভাইড করে দিই, তার মডেল পরে যেটা আছে 220 লিটার, সেটা কোম্পানি করছে 39,900, আমরা দিব 36,700 টাকা। 36,700 টাকা। ওকে, আর এগুলোর প্রত্যেকটারই দুইটা করে কালার হবে, হোয়াইট আর গ্রে। হোয়াইট এবং গ্রে থাকবে। জি। আচ্ছা, এগুলো তো ডেলিভারি সিস্টেম একই? হ্যাঁ, ডেলিভারি সিস্টেম সেম, ঢাকা সহ সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ফ্রি ডেলিভারি। আচ্ছা, ফ্রি ডেলিভারি, সাথে হচ্ছে কেউ যদি কন্ডিশনে নিতে চায় কন্ডিশনে নিতে পারবে, পেমেন্ট ফুল করে দিতে পারবে, এবং কি ক্যাশ অন ডেলিভারি তো আমরা দিই। আচ্ছা, ইএমআই সুবিধা আছে কিনা? ভাইয়া হ্যাঁ, আমাদের ইএমআই ফ্যাসিলিটি আছে আপ টু 12 মান্থ। স্যামসাং এর অল প্রোডাক্টের উপরে আপনি আপ টু 12 মান্থ ইএমআই ফ্যাসিলিটিস পাবেন, এবং সেই ক্ষেত্রে আপনার আমাদের সাথে যারা করা আছে, 26টা ব্যাংকের সাথে আমাদের মানে কি বলে, হ্যাঁ ভাইয়া, আমাদের সাথে 26টা ব্যাংকের সাথে ইএমআই এগ্রিমেন্ট করা আছে। আপনি অনায়াসে স্যামসাং এর সকল পণ্যের উপরে 12 মাসের জন্য ইএমআই করে নিতে পারবেন। ওকে গাইস, তো আজকে আমরা স্যামসাং এবং শার্পের অনেক ফ্রিজের কালেকশন দেখিয়ে দিলাম আপনাদেরকে। যারা ফ্রিজ নিতে চান একদম রিজনেবল প্রাইসে, হিউজ ডিসকাউন্টে, তারা চলে আসতে পারেন। তাদের শোরুমটা হচ্ছে শেখেরটেক নাকি? হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হলো হাউস নাম্বার 19, রোড নাম্বার 8, শেখেরটেক পিসি কালচার হাউজিং, আদাবর, মোহাম্মদপুর। আচ্ছা আচ্ছা, আদাবর, মোহাম্মদপুর, পিসি কালচার হাউজিং। আচ্ছা, যারা আসলে চিনতে না পারবেন অবশ্যই ফোন করে দিবেন, ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনি এই নাম্বারে ফোন করতে পারেন। ঢাকার বাইরে যারা আছেন, অনেকে প্রবাস থেকে ফোন দিতে চান, সেক্ষেত্রে ফোন করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমেও
যোগাযোগ ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফোন করা যাবে এবং আপনারা চাইলে বিকাশেও পেমেন্ট করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো আজকে পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।